অদিতির তপস্যা ও বিষ্ণুর প্রতি স্তব। হৃদে বিচারিল তবে দেবের জননী, উপায় না দেখি আর বিনা চক্রপাণি। সংসারের হর্তা কর্তা দেব নারায়ণ, বিশ্ব স্রষ্টা পোষ্টা তিনি সংহার কারণ। তাহা বিনা এ বিপদে কে করিবে ত্রাণ, তিনি ভক্ত জনে কৃপা করেন প্রদান। বিনা তপে তুষ্ট নহিবেন ভগবান, ভাবিয়া ক্ষীরোদ কুলে করিল প্রস্থান। করিল কঠোর তপ দেবেরও জননী, 3 দিনে খায় তবে 3 লোটা পানি। অনন্তরে মাস মধ্যে খায় একবার, তারপরে পরিত্যাগ করিল আহার। ধ্যান অবলম্ব হেতু করে নিরূপণ, ঊর্ধ্ব দৃষ্টে রহিলেন পবন অসন। তার তপে সন্তাপিত এ 3 ভুবন, দেখিয়া চিন্তিত হইলেন পদ্মাসন। দেবগণে ডাকি বলিলেন পিতামহ, তপ পরীক্ষিত শীঘ্র সকলেতে যাহ। ব্রহ্মার আজ্ঞায় ইন্দ্র আদি দেবগণ, মায়ের সাক্ষাতে গেল পরীক্ষা কারণ। ইন্দ্র বলিলেন, মাতা শুনো নিবেদন, আত্মাকে এতেকো ক্লেশ দাও কি কারণ। আমাদের দুঃখ সব অদৃষ্টে লিখন, শুভকাল সমাগতে হইবে খণ্ডন। অশুভ সময়ে কর্ম ফল নাহি ধরে, বেদের নিয়ম হেন শাস্ত্রের বিচারে। এক্ষণে অশুভ কাল হইল আমার, সে কারণে এত দুঃখ হয় অনিবার। আত্মাকে এতকো ক্লেশ দাও কি কারণ, তপ ত্যাগ করি মাতা স্থির করো মন। মাতৃহীন পুত্রদের নাহি সুখ লেশ, সর্বদা দুঃখিত সেই পায় নানা ক্লেশ। ধর্মহীন জন যেন ব্যর্থ উপার্জন, ভক্তিহীন জ্ঞানী জন যেন অকারণ। শ্রদ্ধাহীন শ্রাদ্ধ যেন বীজহীন মন্ত্র, শাস্ত্রহীন গুরু যেন বীজহীন তন্ত্র। সে কারণে নিবেদন শুনহ জননী, আপনার আত্মা রক্ষা করহ আপনি। তোমার প্রসাদে মাতা শুভ কাল হলে, দুষ্ট দৈত্য গণেরে চিনিব অবহেলে। এতেকো বলিল যদি দেব সুরপতি, ধ্যান ভঙ্গ হইয়া চাহেন ক্রোধমতি। নয়ন শ্রবণ হইতে অগ্নি বাহিরায়, ভয় পেয়ে দেবগণ পলাইয়া যায়। করিলেন ব্রহ্মার সাক্ষাতে নিবেদন, শুনি ব্রহ্মা চলিলেন সহদেবগণ। ক্ষীরোদের কুলে গিয়া করিল স্তবন, তুষ্ট হয়ে সন্দর্শন বিলা নারায়ণ। নব জলধর যিনি অঙ্গের বরণ, পীতবাস পরিধান রাজীব লোচন। আজানুলম্বিত বনমালা বিভূষিত, নূপুর কঙ্কন হার মুক্তা বিরাজিত। দিব্য মূর্তি সাক্ষাতে দেখিয়া নারায়ণে, প্রণিপাত স্তুতি করিলেন দেবগণে। স্তুতি বসে প্রসন্ন হইয়া জগৎপতি, কহিলেন দেবগণ সাক্ষাতে ভারতী। শীঘ্র হবে তোমাদের দুঃখ বিমোচন, স্বস্থানে প্রস্থান করো যত দেবগণ। এত বলি অন্তর্হিত হন নারায়ণ, যথাস্থানে গেল ইন্দ্র আদি দেবগণ। অদিতির তপেতে তাপিত ত্রিভুবন, তুষ্ট হয়ে প্রত্যক্ষ দিলেন দর্শন। সজল জলদ যেন অঙ্গ সুশোভন, কোটি শশী মুখ ফুল্ল রাজীব লোচন। কোকনদ কর পদ অধর অতুল, খগরাজ চিনিয়া নাসিকা তিল ফুল। কাঞ্চন বরণ যিনি অম্বর শোভন, আজানু লম্বিত বনমালা বিভূষণ। শ্রবণে কুণ্ডল দোলে অতি শোভা করে, দেখিয়া মানিল দেবী বিস্ময় অন্তরে। সাক্ষাতে দেখিয়া সেই কমল লোচন, দণ্ডবৎ প্রণাম হইল সেই ক্ষণ। করজোড়ে স্তুতি পাঠ করিল বিস্তর, জয় জয় নারায়ণ জয় দামোদর। শিষ্টের পালক নম দুষ্ট বিনাশন, নম হয় গ্রীব মধু কৈটভ মর্দন। নম আদি অবতার মৎস্য কলেবর, নম কুর্ম অবতার নমস্তে ভূধর। নমস্তে বরাহ রূপ মোহিনী আকৃতি, অবতার শিরোমণি নম জগৎপতি। তুমি ইন্দ্র তুমি চন্দ্র তুমি বৈশ্বানর, আকাশ পাতাল তুমি দেব গদাধর।
অন্তরিক্ষ নাভি তব পাতাল চরণ, পৃথিবী তোমার কোটি অস্থি গিরিগণ। তোমার বিভূতি এই সকল সংসার, আত্মারূপে সর্বস্থানে করিছ বিহার। পুরুষ প্রধান তুমি আদি সনাতন, বিষম সংকটে দেব করহ তারণ। এই রূপে স্তুতি করে দেবের জননী, প্রসন্ন হইয়া কহিলেন চক্রপাণি। তোমার স্তবেতে তুষ্ট হইলাম আমি, মনোনীত বর দিব মাগিলহ তুমি। যদি বা অসাধ্য হয় ভুবন ভিতরে, অঙ্গীকার করিলাম দিব তা তোমারে। ভক্ত যাহা বাঞ্ছা করে মম সন্নিধান, সেই বর করি তারে অবশ্য প্রদান। ভক্ত বৎসল আমি ভক্তেরও কারণে, আত্মদান করিয়া সন্তোষী ভক্ত জনে। সে কারণে বশ আমি হইল তোমার, বর বাঞ্ছা আছে যদি মাগো সারোদ্ধার। এত শুনি কহিলেন অমর জননী, যদি বর দিবা তবে দেব চক্রপাণি। নিষ্কণ্টক করি দেহ মম পুত্রগণে, ইন্দ্রের ইন্দ্রত্ব নিল অসুর দারুণে। নররূপ ধরিয়া আমার পুত্রগণ, সঙ্গপনে মহিতলে করিছে ভ্রমণ। গুরু আরাধিয়া বলি মহাবল ধরে, আমার তনয় গণে জিনিল সমরে। পুত্রগণ ক্লেশ আমি দেখিতে না পারি, এজন্য তপস্যা করি অভাগিনী নারী। মম পুত্রগণে দেহ নিজ অধিকার, অসুরের অহংকার করহ সংহার। দৈত্যারী পুণ্ডরী কাক্ষ শ্রী মধুসূদন, এই বর আজ্ঞা মোরে কর নারায়ণ। এত শুনি গোবিন্দ করিলা অঙ্গীকার, তোমার গর্ভেতে আমি হব অবতার। ধরিয়া বামন রূপ ছলিব বলিরে, তব পুত্রগণেরে স্থাপিব অধিকারে। রাখিব অদ্ভুত কীর্তি যাইব ধরণী, এত শুনি কহিলেন কশ্যপ ঘরণী। উপহাস কর প্রভু হেন লয় মনে, আমার গর্ভেতে তুমি জন্মিবা কেমনে। অনন্ত ব্রহ্মাণ্ড তব এক লোমকূপে, তোমারে গর্ভেতে আমি ধরিব কি রূপে। যার তত্ত্ব যোগীগণ না পায় উদ্দেশে, সকল সংসার মুগ্ধ যার মায়া বসে। তাহারে কি রূপে আমি করিব ধারণ, হেন বুঝি উপহাস কর নারায়ণ। হাসিয়া কহেন হরি উপহাস কেনে, ভিন্ন ভাবে নাহি ভাবি আমি ভক্তজনে। ভক্তজন সবে পারে আমায় ধরিতে, তুমি সতী সাধ্যি ভক্তি সাধিলে আমাতে। এত বলি স্বস্থানে গেলেন নারায়ণ, প্রণমিয়া দেবমাতা করিল গমন। স্বামীরে কহিল দেবী এসব কাহিনী, শুনি তুষ্ট হইল কশ্যপ মহামুনি। তবে কতদিন পরে দেব দামোদর, করিলেন সুপবিত্র অদিতি উদর। দেবরূপ ধরে তবে দেবের জননী, দেখিয়া বিস্ময়াপন্ন হইলেন মুনি। জন্মিলেন নারায়ণ জানিয়া নিশ্চয়, নানা স্তুতি করিলা কশ্যপ মহাশয়। নম নম নারায়ণ অখিল পাবক, নম যজ্ঞকার হিরণ্যাক্ষ বিনাশক। নমস্তে নৃসিংহীরূপী দৈত্য বিনাশন, নম সর্বময় নম জগৎ পালন। ব্রহ্মাণ্ড নায়ক নম নম জগৎপতি, নম কুর্ম অবতার মোহিনী আকৃতি। নম জগৎপতি তুমি নম নারায়ণ, সর্বভূতে আত্মারূপে তোমার ভ্রমণ। তুমি সৃজ তুমি পালো করহ সংহার, তোমার বিভূতি দেব সকল সংসার। শিষ্টের পালন করো দুষ্টের সংহার, সে কারণে মম ঘরে হইলা অবতার। নমস্তে বামন রূপ আদি সনাতন, এই রূপে স্তুতি করিলেন তপোধন। স্তুতি বেশে প্রসন্ন হইয়া পিতবাস, কশ্যপের পুত্র রূপে হইল প্রকাশ। অদিতি গর্ভেতে জন্ম লইলেন হরি, সম্বরী বিরাট বেশ খর্বমূর্তি ধরি। জন্ম মাত্র কহিলেন পিতারে কুমার, ঝটিতে আমারে করো ব্রাহ্মণ সংস্কার। শুনিয়া কশ্যপ মুনি শুভক্ষণ করি, আপন পুত্রের গলে দিলেন উত্তরী। কশ্যপেরে কহিলেন প্রভু নারায়ণ, মহাযজ্ঞ করে বিরোচনের নন্দন।
অসংখ্য অদ্ভুত ধন দ্বিজে করে দান, সে কারণে তথা আমি করিব প্রয়াণ। মাগিয়া আনিব দান বলি দৈত্যের স্বরে, এত বলি চলিলেন বলির দুয়ারে। বলি রাজা যজ্ঞ করে বসি যজ্ঞ স্থলে, দ্বারে দেখি বামনে কহিল শুক্র ছলে। অবধান করো বলি বলিব বিশেষে, এই যে বামন আসে বালকের বেশে। অদিতির গর্ভে জন্ম বিষ্ণু অবতার, হইয়াছে তোমারে ছলিতে অগ্রসর। যে কিছু মাগিবে এই না দিবে তাহারে, এত শুনি দৈত্য কহে শুক্রে হাসি ভরে। না বুঝিয়া গুরু কেন কহ অকারণ, স্বয়ং নারায়ণ যদি এই সে ব্রাহ্মণ। যাহার উদ্দেশ্যে যজ্ঞ করি অনিবার, তিনি যদি ইনি তবে সৌভাগ্য আমার। ব্রহ্মাদি দেবতা যার পূজয়ে চরণ, উদ্দেশ্যে মাগয়ে বর যত দেবগণ। সেই প্রভু আসে যদি আমার আলয়, তবে গুরু অতি গুরু মম ভাগ্যোদয়। মাগিবেন যাহা তিনি করিব প্রদান, ইহাতে কি জন্য করো বিরোধ সন্ধান। ধর্মকর্মে বাধা দাও অতি অনুচিত, এত শুনি শুক্র গুরু হইল দুঃখিত। শাপ দিল বলি দৈত্যে মহাক্রোধ ভরে, মম বাক্য না শুনো ঐশ্বর্য অহংকারে। এই শাপে হইবে শ্রী ভ্রষ্ট এই ক্ষণে। এত বলি শুক্র গুরু গেল ক্রুদ্ধ মনে, উপনীত হইলেন তখনই বামন। অপূর্ব বালক রূপ ধরি নারায়ণ, দেখি যোগ্য হোতাগণ মানিল বিস্ময়। উঠি কর জোরে বিরোচনের তনয়, প্রণাম করিয়া দিল বসিতে আসন। সভা মধ্যে দ্বিজ শিশু বইসেন বামন, কৃতাঞ্জলি করি স্তুতি কহে মতিমান। হইল সফল মম যাগযজ্ঞ দান, আজি সে সফল জন্ম হইল আমার। সে কারণে আইলা আমার এ আগার। যাহা চাহ দিব তাহা, না হবে অন্যথা। ত্রিভুবন চাহ যদি অর্পিব সর্বথা। শুনিয়া কহেন হাসি কপট বামন, বহু দানে আমার কি আছে প্রয়োজন। ব্রাহ্মণ বালক আমি তপস্যা তৎপর, গ্রাম ভূমি আমার কি কাজ দৈত্যেশ্বর। ধ্যানে তপে জপে মম যায় সর্বক্ষণ, বহু দান লয়ে মম নাহি প্রয়োজন। অরণ্য নিবাসী আমি ফল মূলাহারি, সে কারণে কহি শুনো দৈত্য অধিকারী। যদি দিবা দান তুমি করিয়াছ মনে, 3 পদ ভূমি দাও মাপিয়া চরণে। তপ করিবারে চাহি বসিয়া তাহাতে, ইহা ভিন্ন অন্য কিছু না চাহি তোমাতে। ভূমিদান সমদান নাহি ত্রিভুবনে, ভূমিদান মাহাত্ম শুনো হনিত মনে। সুঘোষ নামেতে এক আছিল ব্রাহ্মণ, সৌভরী নগরবাসী দরিদ্র লক্ষণ। ধনার্থে করিল বহু রাজ্য পর্যটন, না মিলিল ধন তার অদৃষ্ট কারণ। 6 পত্নী পুত্র পৌত্র বহু পরিজন, উপার্জক সেই মাত্র একেলা ব্রাহ্মণ। নিরন্তর ভিক্ষা মাগি আনয়ে ব্রাহ্মণ, ভ্রমণ ব্যতীত নহে উদর ভরণ। একদিন দ্বিজবর ভিক্ষায় না গেল, আলস্য করিয়া নিজ গৃহেতে রহিল। অন্ন হেতু কান্দয়ে সকল শিশুগণ, শুনিয়া হৃদয়ে তাপ পাইল ব্রাহ্মণ। আপনারে নিন্দা করি অনেক কহিল, নিরর্থক জন্ম মম জগতে হইল। ধনহীন মনুষ্যের জন্ম অকারণ, মনুষ্যের মধ্যে কেহ না করে গণন। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যতজন, ধনহীন হইলে কেহ না করে গণন। ভার্যা পুত্র ওরি হয় কেহ না আদরে, ধনহীন হইলে কিছু করিবারে নারে। এই মতো চিন্তিয়া চিন্তিত তপোধন, নগর ত্যাজিয়া গেল লয়ে পরিজন। অবন্তী নগরে বিপ্র করিল বসতি, বৃত্তি দিয়া ব্রাহ্মণে স্থাপিল নরপতি। সেই পুণ্য ফলে অবন্তীর নরপতি, 2 কল্প ইন্দ্র সহ করিল বসতি। সে কারণে অবধান কর দৈত্যেশ্বর, ত্রিভুবনে নাহি ভূমি দানের উপর।
তিন পদ ভূমি মাত্র সবে মাগি আমি, ইহা দিয়া আমারে সন্তোষ করো তুমি। বলি বলে, বামন বুঝিয়া বলো বাণী, ত্রিপদে তোমার তৃপ্তি তাহা নাহি মানি। এই দান দিতে মম চিত্তে না আইসে, সংসারেতে অপযশ ঘুষিবে বিশেষে। অপযশ হইতে মরণ শ্রেষ্ঠ গণি, অপযশ হইতে মরণ শ্রেষ্ঠ গণি, সে কারণে অবধান করো দ্বিজমণি। নগর চত্বর গ্রাম যেই ইচ্ছা মনে, সকল মাগিয়া দান লহ মম স্থানে। এত শুনি হাসি পুনঃ বলেন বামন, ইহাতে আমার কিছু নাহি প্রয়োজন। অঙ্গীকার করি বলি কহে অনুচরে, ভৃঙ্গারে করিয়া জল আনহ সত্তরে। হাতে জল করি বলি দান দিতে যায়, দেখি দৈত্য গুরু তবে চিন্তিত উপায়। বজ্রকীট রূপে গুরু প্রবেশী ভৃঙ্গারে, নল রুদ্ধ করে জল যেন না নিঃস্বরে। ভৃঙ্গার ঢালিল জল নাহি পড়ে হাতে, দেখি বলি দৈত্যেশ্বর পড়িল লজ্জাতে। এ সকল তত্ত্ব জানিলেন নারায়ণ, বলি প্রতি কহিলেন, শুনহ রাজন, ভৃঙ্গারের দ্বার মুক্ত কর কুশাঘাতে। এত শুনি হাতে কুশ লইল তরিতে, বজ্র সম হইল কুশ ঈশ্বর কৃপাতে। ভীষণ বাজিল কুশ ভার্গব চক্ষুতে, দৈবের নির্বন্ধ কবু না হয় খণ্ডন। এক চক্ষু অন্ধ তার হইল সেই ক্ষণ। কাতর ভার্গব মুনি গেল নিজ স্থান, বলি দৈত্য বামনে দিলেন ভূমিদান। দান পেয়ে হরি ধরিলেন হঠাৎকার, মহাভয়ঙ্কর মূর্তি পর্বত আকার। দেখিতে দেখিতে অঙ্গ বাড়ে ক্রমে ক্রমে, মুহূর্তে তনু গিয়া ঠেকিলেক বোমে। পৃথিবী সহিত হরি সকল নগর, এক পায়ে ব্যাপিলেক দেব দামোদর। সপ্ত স্বর্গ ব্যাপিলেন আর এক পায়, আর পা রাখিতে স্থল নাহিক কোথায়। ডাক দিয়া বলিকে বলেন বনমালী, চাহিলাম তব স্থানে তিন পদস্থলী। দুই পদ ভূমি মাত্র পাইলাম আমি, আর পদ রাখি কোথা স্থল দেহ তুমি। এত শুনি বলে বিরোচনের নন্দন, অঙ্গীকার পূর্ণ মম কর নারায়ণ। আমার মস্তকে পদ দেহ জগৎপতি, নরক হইতে মম কর অব্যাহতি। এত শুনি প্রশংসা করিয়া নারায়ণ, বলির মস্তক পরি দিলেন চরণ। নানাবিধ মতে বলি পূজিল চরণ, গরুরের আজ্ঞা করিলেন নারায়ণ। বলিকে পাতালে লয়ে বান্ধ নাগ পাশে, প্রভুর ইঙ্গিত পেয়ে গরুর হরিষে। বলিকে পাতালে লয়ে বাঁধে সেই ক্ষণ, সাধু সাধু প্রশংসা করিল দেবগণ। ইন্দ্র আদি দেবগণ আসিয়া হরিষে, হরিকে করিল স্তুতি অশেষ বিশেষে। ইন্দ্রকে ইন্দ্রত্ব দিয়া দেব ভগবান, অন্তর্হিত হইয়া গেলেন নিজ স্থান। যাহা জিজ্ঞাসিলে রাজা কহিনু তোমারে, সেই রূপ দুর্যোধন অহংকার করে। অচিরাতে সমরে মরিবে কুরুকুল, কুরুকুল প্রতি দেখি বিধি প্রতিকূল। এত বলি উঠি আসে ধৌম্যতপোধন, পাণ্ডব সভাতে উত্তরিল সেই ক্ষণ। ধৌম্য দেখি আসতে ব্যস্তে পঞ্চ সহোদর, বসিতে দিলেন দিব্য সিংহাসন পর। পাদ্য অর্ঘ্য দিয়া পূজি জিজ্ঞাসেন বাণী, একে একে সকল কহিল ধৌম্য মুনি। তোমার কারণে রাজা সবে বুঝাইল, কারো বাক্য দুর্যোধন কর্ণে না শুনিল। অহংকার করিয়া বলিল কুবচন, বিনা যুদ্ধে রাজ্য নাহি দিব কদাচন। এত শুনি পঞ্চ ভাই কহেন বচন, কুলক্ষয় হেতু বিধি করিল সৃজন। মহাক্ষয় হইবে কুলের সংহার, শুনিয়া চিন্তিত অতি ধর্মের কুমার। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।